গর্ভস্থ অবস্থায় শিশুর হার্টের হৃদস্পন্দন শুরু হয় 5 থেকে 6 উইক্সের মধ্যে। এটিকে সাধারণত আমরা ট্রান্সভ্যাজাইনাল আল্ট্রাসাউন্ড দিয়েই এটাকে আমরা ডিটেক্ট করতে পারি। এরপরে কার্ডিয়াক অ্যাক্টিভিটি আস্তে আস্তে বৃদ্ধি পায় এবং সেগুলোকে আমরা সাধারণত 10 সপ্তাহে আমরা পার অ্যাবডোমিনাল আল্ট্রাসাউন্ডের মাধ্যমে সেটাকে ডিটেক্ট করতে পারি। আর কালার ডপলার মেশিনটা দিয়ে আমরা সেটাকে দেখতে পারি 12 উইক্সের পর। আর যদি আমরা সেটাকে কানে শুনতে চাই সেক্ষেত্রে কি করা হয়, সেক্ষেত্রে স্টেথোস্কোপ বা ফিটোস্কোপ ইউজ করা হয়। এটি সাধারণত 20 উইক্সের পর থেকে 5 মাসের পর থেকে আমরা এটাকে ফিটোস্কোপ বা স্টেথোস্কোপ দিয়ে শুনতে পারি। এরপরেই হচ্ছে যে এই হার্ট রেটটা সাধারণত 100 মিনিটে 110 থেকে 160-এর মতো, এবং বাচ্চার অক্সিজেনের তারতম্যের জন্য এই হার্ট রেটের নানা রকম পরিবর্তন হয়। সেটা থেকে আমরা বাচ্চা ঠিক আছে কি না সেটাকে আমরা ডিটেক্ট করতে পারি। এটাকে ফিটাল ওয়েলবিং বলা হয়, এবং ওয়েলবিং যদি ঠিক থাকে তাহলে বাচ্চা ঠিক আছে, আমরা এটাকেই ধরে নিতে পারি। নমস্কার, ভালো থাকবেন।